নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা শিলচর নিউজের এই ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসাম সরকারের আরেকটা প্রকল্প, এই প্রকল্পটা আগেই ছিল, কিন্তু আমাদের যারা দর্শক, স্পেশালি বরাক ভ্যালির মানুষ যারা, ওনারা এইসব সরকারি প্রকল্প সম্বন্ধে জানেন না। তাই আমি কয়েকদিন পর পর আমি নতুন নতুন প্রকল্পের ইনফরমেশন আমি আপনাদের জন্য নিয়ে আসি। অনেকের প্রশ্ন যে সরকার তো অনেক প্রকল্প দিচ্ছে, কিন্তু কারা পায় সেটা তো আমরা জানি না, কেউ তো আমাদের এখানে পায় না। মেইন প্রবলেমটা কি জানেন? সরকার যে সময় প্রকল্প অ্যানাউন্সমেন্ট করে সে সময় বেশিরভাগ মানুষই আমরা জানি না এই প্রকল্পের সম্বন্ধে। যখন জানি না তখন অ্যাপ্লাই কিভাবে করব? অ্যাপ্লাই করলে সেটা পাবেন আপনারা, হয়তো 1000 জনের মধ্যে 100 জন তো পেতে পারে। অ্যাপ্লাই না করলে কেউ পাবে না, তারপরে আপনারা কমপ্লেইন করবেন যে আমরা তো পাইনি, সরকার তো শুধু প্রকল্পই দিয়ে যাচ্ছে। অনেকগুলা প্রকল্পের ইনফরমেশন সাধারণ মানুষের কাছে পৌঁছায় না, সেই জন্যই আমি এই শিলচর নিউজের মাধ্যমে আপনাদের সবার কাছে সেই সব প্রকল্প আমি তুলে ধরছি, যাহাতে আপনারা লাভবান হন। যে প্রকল্পটা এখন অ্যানাউন্সমেন্ট করব, সেটাতে প্রত্যেক গ্রামে গ্রামে মানুষের লাভ হবে। সেই প্রকল্পটার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী সমগ্র গ্রামীণ উন্নয়ন যোজনা। মুখ্যমন্ত্রী সমগ্র গ্রামীণ উন্নয়ন যোজনা। আসামের টোটাল 26,000 গ্রামে ট্র্যাক্টর দেওয়া হবে। আসামের 26,000 গ্রামে ট্র্যাক্টর দেওয়া হবে। আপনারা ট্র্যাক্টর পেতে পারেন, এক একটা ট্র্যাক্টরের দাম আপনাদের 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার কাছাকাছি। আপনারা কিভাবে ট্র্যাক্টর পাবেন? তাও 70% সাবসিডি, 70% সাবসিডি। গভর্নমেন্ট 70% সাবসিডি দিচ্ছে, খুবই বাম্পার একটা প্রজেক্ট। কিভাবে কে কে এই প্রকল্পটার লাভ উঠাতে পারবে? স্পেশালি এই ট্র্যাক্টরগুলা কৃষিকাজ করার জন্য, আত্মনির্ভর হয়ে কৃষিকাজ করার জন্য দেওয়া হচ্ছে। এখন অলরেডি ফার্স্ট ফেজ, হয়তো আমরা গত মাসে আমি দেখেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহোদয়, উনি ওনার সেই ফেসবুক পেজে উনি আপডেট করেছিলেন এবং বিভিন্ন সংবাদমূলক সেইগুলা এসেছিল যে উনি 10,000টা ট্র্যাক্টর দিয়ে দিয়েছেন অলরেডি। 10,000টা ট্র্যাক্টর অলরেডি দিয়ে দিয়েছেন। আমাদের এখানে হয়তো কেউ পায়নি বা পেয়েছে, সেটা আমরা জানি না। আপনারা জানলে সেটা কমেন্টে নিশ্চয়ই বলবেন। টোটাল এই প্রজেক্টের জন্য সরকার 1,000 কোটি টাকা স্পেন্ড করবে 2022 অব্দি। লাস্ট ডেট প্রত্যেক বছরে সেটা দেওয়া হবে, লাস্ট ডেট 2022, মানে প্রত্যেক বছরে বছরে হয়তো 6 মাস পরে পরে বা বছরে একবার দুবার করে দেওয়া হবে। আপনাদেরকে আগে থেকে ইনফরমেশনটা আপনারা যদি পান তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সবকিছু বলে দেবো। প্রথম হচ্ছে ক্রাইটেরিয়াটা হচ্ছে ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করা যাবে না, সিঙ্গেল মানুষ সেটা অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন? আত্মসহায়ক দল বা এসএইচজি অ্যাপ্লাই করতে পারবে। সেলফ হেল্প গ্রুপ বা আত্মসহায়ক দল যেটাকে বলে, অনেকের ইনফরমেশন হয়তো জানা নেই আত্মসহায়ক দলটা কি। আপনারা আপনাদের পার্শ্ববর্তী যারা পঞ্চায়েত, আপনারা যদি গ্রামে থাকেন তাহলে আপনারা পঞ্চায়েতের কাছে যান, সেখানে গিয়ে আত্মসহায়ক সম্বন্ধে আপনি ডিটেলসে ওনার কাছ থেকে আপনারা বিস্তারিতভাবে জানবেন। এবং আত্মসহায়ক দলকে এখন কিন্তু আসাম সরকার বলুন বা ভারত সরকারই বলুন, খুবই এখন কিন্তু প্রেফারেন্স দিচ্ছে কিন্তু এসএইচজি গুলাদের। তাই এসএইচজি যদি আপনাদের থাকে তাহলে কন্টিনিউ রান করে যান, হয়তো ভবিষ্যতে আরো প্রকল্প আসবে। 8 থেকে 10 জন মেম্বার থাকতে লাগবে এক একটা এসএইচজি গ্রুপে, মিনিমাম 8 জন, ম্যাক্সিমাম 10 জন। 8 থেকে 10 জনের ভিতরে এক একজন এসএইচজি গ্রুপে, ঠিক আছে? সেখানে বয়সের কোনো সময়সীমা নেই যে 40-ই হতে লাগবে, না। সেটা শুধু গ্রাম এরিয়ার জন্য, এই প্রকল্পটা শুধু গ্রাম এরিয়ার জন্য, গ্রামগঞ্জে কৃষি কাজের জন্য, যেহেতু ট্রাক্টর দেওয়া হচ্ছে না, শহরে তো এইগুলা নেই, গ্রামের জন্য। এসএইচজি গ্রুপের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে লাগবে। আপনি এখন এসএইচজি করে এখন ইয়ে করলে আপনি হয়তো 1 বছর পরে অ্যাপ্লাই করতে পারেন। 2022 অব্দি এই স্কিমটা থাকবে। তো যদি আপনার পুরানো হয় তাহলে সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এসএইচজির প্রত্যেক সদস্যের ভোটার আইডি কার্ড থাকতেই লাগবে, ভোটার আইডি কার্ড ম্যান্ডেটরি। তারপরে একটা এসএইচজি গ্রুপে একজন পরিবার থেকে 2 জন হবে না, কিন্তু অনেক এসএইচজি গ্রুপে একজন পরিবারের 2 জনকে ঢুকানো হয়, তো সেরকম হলে হবে না। মানে একজন পরিবার থেকে একজনই এসএইচজি গ্রুপে। তাহলে 10 জন যদি হয় তাহলে 10 পরিবারের এই লাভের জন্য এই প্রকল্পটা। 10 জনের মিলিত হয়ে একটা এসএইচজি গ্রুপ, এবং সেই এসএইচজি গ্রুপেই ওনাদের কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট নিয়েই ইয়ে করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। অনেকের প্রশ্ন, এসএইচজি গ্রুপের কি সার্টিফিকেট থাকে, রেজিস্ট্রেশন? না, এসএইচজি গ্রুপের কোনো ধরনের সার্টিফিকেট থাকে না রেজিস্ট্রেশনের। যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেটাই হচ্ছে আপনাদের সেই এসএইচজি গ্রুপের রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আপনারা ধরতে পারেন, ব্লকে শুধু নামটাই লেখানো হয় এসএইচজি গ্রুপের, তাই আর কিছু না। দর্শকবৃন্দ, এই ট্র্যাক্টরটা পেতে হলে এসএইচজি গ্রুপকে 10%, 10% দিতে লাগবে। ধরে নিন 4 লাখ টাকা যদি হয় ট্র্যাক্টরের দাম, তাহলে 40,000 টাকা ডিপোজিট করতে লাগবে। 40,000 টাকা প্রথম ইয়েটা পাওয়ার জন্য। 70% সাবসিডি রাজ্য সরকার দেবে, 70%।
মানে 2,80,000 টাকা, 4 লাখ টাকার যদি ট্র্যাক্টর হয় তাহলে 2,80,000 টাকা গভর্নমেন্ট সেটা ছাড় দিয়ে দেবে, সেটা পরিশোধ করতে লাগবে না। বাকি যে অ্যামাউন্টটা থাকবে, বাকি যে ধরে নিন 1,20,000 টাকা যে অ্যামাউন্টটা থাকবে, সেই অ্যামাউন্টটা আপনাদেরকে করতে লাগবে আর কি, রিটার্ন করতে লাগবে। আকশাস কালেকশনস, এখানে মহিলাদের ডিজাইনার শাড়ি, অর্নামেন্টস, কসমেটিক প্রোডাক্টস, গিফট আইটেমস, স্কুল আইটেমস, অফিস আইটেমস এবং বিভিন্ন ধরনের ডেকোরেটিভ জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। আজই যোগাযোগ করুন আকশাস কালেকশনস, আউলিয়া বাজার, সোনাই রোড, শিলচর। মোবাইল নাম্বার 9101394687। অনলাইনে এই প্রকল্পের ফর্মটা পাওয়া যায় www.mmscmsgui.assam.gov.in। আপনারা ফর্মটা প্রিন্ট আউট করে, ফর্মটা ফিল আপ করে আপনারা কোথায় সাবমিট করবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা সাবমিট করার জায়গা হচ্ছে আপনাদের জেলা কৃষি কার্যালয়। জেলা কৃষি কার্যালয়, প্রত্যেক ডিস্ট্রিক্টের কৃষি কার্যালয় একটা থাকে, সেই কৃষি কার্যালয়ে আপনারা গিয়ে সেটা জমা দিতে পারবেন আপনাদের এসএসজি ডকুমেন্ট নিয়ে। নেক্সট ফেজ যে সময় আসবে সেই সময় ইন্টারভিউ করা হবে। ইন্টারভিউ করার সময় যদি আপনারা সঠিক হন তাহলে আপনারা সেই ট্র্যাক্টরটা পেয়ে যাবেন। কিন্তু মহিলাদের এসএসজি গ্রুপ হলেও চলবে, পুরুষদের এসএসজি গ্রুপ হলেও চলবে, কোনো আপত্তি নেই। 10,000 ট্র্যাক্টর নেক্সট ফেজে দেওয়া হবে। প্রথম ফেজে আমি বলেছিলাম 10,000 অলরেডি দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, যদি আপনারা তার ব্যাপারে আরো সঠিক জানকারি ইনফরমেশন চান তাহলে আপনারা সেই জেলা কৃষি কার্যালয়ে আপনারা ডাইরেক্ট গিয়ে সেখানে গিয়ে আপনারা কথা বলতে পারেন। সেখান থেকে আপনারা ইনফরমেশন জানতে পারবেন এবং সেখানে ফর্মটা পাওয়া যাবে। এবং অনলাইনে তো আমি ওয়েবসাইট বলে দিয়েছি, সেখানে থাকবে। এবং আরেকটা জিনিস হচ্ছে গ্রাম সেবক প্রত্যেক সেই জিপি লেভেলে একটা গ্রাম সেবক থাকে, ওনার কাছে গেলেও ওনার কাছ থেকে সঠিক ইনফরমেশনটা পাওয়া যাবে। আপনারা ওনার কাছে গিয়ে সেই ইনফরমেশনটা আপনারা নিয়ে নেবেন। খুবই ভালো একটা প্রজেক্ট প্রত্যেক গ্রামে গঞ্জের জন্য। আপনাদের গ্রামে আপনারা যদি এসএসজি থাকে আপনাদের, তাহলে আপনারা নিশ্চয়ই এই প্রকল্পটা অ্যাপ্লাই করুন। আমি আবার বলে দিচ্ছি, এই প্রকল্পগুলোর ইনফরমেশন দেওয়ার একমাত্রই কারণ হচ্ছে প্রকল্পের সম্বন্ধে আপনাদেরকে সেই ইনফরমেশনটা দেওয়া আর কি। অনেক লোকেই ইনফরমেশন জানেন না, ওনাদের কাছে সঠিক যে খবরটা নেই, সেই খবরটা না থাকার কারণে ওনারা কিন্তু সেই সরকারি প্রকল্পের লাভ উঠাতে পারেন না। দর্শক বিন্দু, আমি চাই এই আপডেটটা এক্ষুনি আপনি সবাইকে শেয়ার করুন, যাতে গ্রামেগঞ্জে আপনাদের যত রিলেটিভ আছে ওনাদের কাছে পৌঁছে যায়। ওনাদের যদি এসএসজি গ্রুপ থাকে তাহলে ওনারা যাতে এই ট্র্যাক্টরটা একটা অ্যাপ্লাই করে ওনারা পেয়ে যান। দর্শক বিন্দু, আপনারা যদি না করলে অন্য কেউ পাবে, তাই আপনারা 70% সাবসিডি তো অনেক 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 লাভ। 70% সাবসিডি মানে অনেক লাভ, কিন্তু তাই মিস করবেন না। আমাদের শিলচর নিউজের ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আমাদের শিলচর নিউজের ফেসবুক পেজে নতুন হলে ফলো এবং লাইক করে নিন। আমাদের আপডেটগুলো আপনাদের কেমন লাগে, কি আপনাদের উপকার হয় সেটা কমেন্টে নিশ্চয়ই বলবেন। আমাদের শিলচর নিউজে যদি আপনারা বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদেরকে ইনবক্সে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে কন্ট্যাক্ট করব। আমি কৃষ্ণকান্ত সিনহা নতুন আরেকটি ফ্রেশ আপডেট নিয়ে আবার আপনাদের সবার সামনে ফিরে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন। নমস্কার।